এটা কাটা লাগে না ভাই? হ্যাঁ এটা কাটা লাগবে, এটা আরো ভিতরে ঢুকবো, ভিতরে ঢুকবো তো কাটা লাগবে। না কাটলে এটা লাগান যাবো না, কারণ কাটতে হবে। এটা কি কারণে কাটা লাগতেছে? এই যে বালুটা কম খাইছে, বালুটা কম খাইছে না, যার জন্য কাটা লাগছে। এখন প্রিয় দর্শক, বাই সাইডে আমরা টাইস লাগাচ্ছি কত সুন্দর করে। আরে তুই কথা করছে, তোর তো কইছি তোরা বেশি পন্ডিত করে তো।